ভাইয়া 16ই ডিসেম্বর কিন্তু চলেই আসছে, ধামাকা অফার দিয়ে দেন, কারণ এই মাসটায় আসলে প্রফিটটা বেশি একটা চিন্তা ভাবনা করার দরকার নেই ভাইয়া। এটা যেমন আপনি চিন্তা করছেন না, আমি আর আগে থেকে চিন্তা করতেছি। আচ্ছা, যে ডিসেম্বর মাসে যদি একটা ভালো একটা ডিসকাউন্ট না দেওয়া যায়, রাইট, তাহলে মানুষের কেমন দেখায় না ভাইয়া? সারা বছর তুমি ব্যবসায় করি আমরা, হ্যাঁ হ্যাঁ, তো ডিসেম্বর মাসে গ্রিতেও একটা ভালো ডিসকাউন্ট থাকে। আমরা আজকে যে এসিটা নিয়ে কথা বলবো সেটা হলো বিশ্ববিখ্যাত ব্র্যান্ড গ্রি নিয়ে। আচ্ছা, এখন আপনি বলতে পারেন চাইনিজ ব্র্যান্ড গ্রি নিয়ে আপনি বিশ্ববিখ্যাত বললেন কেন? প্রশ্নটা থাকেই। হ্যাঁ ডেফিনেটলি ভাইয়া, কারণ হচ্ছে কি ওয়ার্ল্ডে বর্তমানে নাম্বার 1 সেলিং ব্র্যান্ড হচ্ছে গ্রি। তার অনলি ওয়ান রিজন, কোয়ালিটি প্রোডাক্ট। রাইট, একটা গ্রি এসি কিনা মানে অ্যাটলিস্ট 15-20 বছর উইদাউট হ্যারাসমেন্ট ব্যবহার করা। ওকে, এই নিশ্চয়তা আপনি যে ব্র্যান্ডটাতে পাবেন তাকে ওয়ার্ল্ডের বেস্ট ব্র্যান্ড বলাই হয়, রাইট। এবং আপনি এই যে গ্রি এসি 2025 সালে যে মডেলগুলা, এখানে আজকে ধামাকা ডিসকাউন্ট পাবেন। 2024 সালের মডেলগুলোতে আমরা সুপার ডিসকাউন্ট পাবেন। সুপার ডিসকাউন্ট মানে কেন আমি বললাম, কারণ হচ্ছে কি আপনারা যারা XFB, XPUB, XLMB এই তিনটা সিরিজ 2024 সালের 23 সালের মডেল ছিল, এগুলাতে আপনারা কিন্তু আজকে হেভি ডিসকাউন্ট পাচ্ছেন। ওকে, মাত্র 60,000 টাকায় সারা ঢাকা সিটির মধ্যে ডেলিভারি ফিটিং ফ্রি পাচ্ছেন। ওয়াও, 1.5 টন ইনভার্টার এসি, 60% বিদ্যুৎ সাশ্রয়ী, 100% গোল্ড ফিন্স কপার কন্ডেন্সার এবং 12 বছর হলো কম্প্রেসার গ্যারান্টি। 12 বছর, 5 বছর অল স্পেয়ার পার্টসের গ্যারান্টি, সাথে 2 বছরের 4টা ফ্রি ওয়াশ সহ আপনার গ্রির যে পুরান মডেলগুলো ছিল, XFB, XLMB ও XPUB, এই মডেলগুলো পাবেন মাত্র 60,000 টাকায় ফিটিং সহ। কিন্তু ফিটিং, ডেলিভারি, 10 ফিট পাইপ, শুধু অ্যাঙ্গেল লাগলে 1500 টাকা যুক্ত হবে। দ্যাটস ইট, একদম 60,000 টাকায় দিয়ে দিচ্ছি। 60,000 টাকা। আর যারা নতুন মডেলগুলো নেবেন, আচ্ছা আচ্ছা, এআই সার্কিটে করা আপনার গ্রিড 2025 সালের মডেল আপনার মে মাস থেকে বাংলাদেশ মার্কেটে লঞ্চ হয়েছে। ওকে, তো উপরের মডেলটা হচ্ছে আপনার কসমো সিরিজ, আচ্ছা আচ্ছা, তারপরটা হচ্ছে আপনার শিমো সিরিজ, তারপরে জেনো সিরিজ। আচ্ছা আচ্ছা, এই তিনটা সিরিজই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 1 টন, 1.5 টন এবং 2 টন। আচ্ছা, এবং এই সিরিজটা ইনভার্টার সিরিজ। এই ইনভার্টার সিরিজে আপনারা 1 টন আমরা দেব সবচেয়ে কম দামে, মাত্র 49,500 টাকায়। 49,500 টাকায়। আর 1.5 টন দিচ্ছি আমরা একদম পানির দামে ভাই। কত ভাইয়া? মাত্র 61,000 টাকায়। 61,000 টাকায়। আর 2 টন নেবেন মাত্র 73,500 টাকায়। 73,500 টাকা। এর সাথে ঢাকা সিটির মধ্যে ডেলিভারি, ইনস্টলেশন, 10 ফিট পাইপ একদম ফ্রি পাবেন। ওয়াও, অ্যাঙ্গেল লাগলে 1500 টাকা যুক্ত হবে। গ্যারান্টি ওই 12 বছরই থাকবে। ঠিক আছে, মানে 24-25 এর মডেলেও একই গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন। আচ্ছা, কথা হচ্ছে তাহলে 25 মডেলে কি বেশি পাচ্ছেন? হ্যাঁ বেশি আছে, সেটা হচ্ছে সার্কিটটা পাচ্ছেন এআই সার্কিট। এআই সার্কিটে তাহলে কি কাজ হয়? এআই তে তো আমরা ছবি বানাই, ভিডিও বানাই, ফেক ছবি বানাই, অনেক কিছু বাজারে এখন রটতেছে, ঠিকই না? আর এআই আপনার প্রথম এই এসি গুলোতে আপনার বাংলাদেশে প্রথম এআই নিয়ে আসছিল হাইসেন্স। এরপরে 2025 সালে গ্রিও নিয়ে আসছে, যে এআই সার্কিটের কাজ হচ্ছে খুব কম বিদ্যুৎ এসিটা চলবে। ওকে, মানে এসিটার কাজ হচ্ছে কিছুটা আপনার হিউম্যান কন্ট্রোলিং এর মতো কিছুটা। ধরেন আপনার রুমে লুক বেশি, সে ঠান্ডা বেশি দিচ্ছে। আচ্ছা, লুক কম, ঠান্ডা দিচ্ছে কম। এটা কিন্তু আপনি কমাচ্ছেন বাড়াচ্ছেন না, আচ্ছা, ও কিন্তু অটো কাজ করতেছে। আচ্ছা, সার্কিট অটো কাজ করতেছে। আবার ধরেন এসি চালানো হয়েছে, আপনার আম্মা রান্না করতেছে, সে বারবার যাওয়া আসা করতেছে, একটু রান্না করছে আবার রুমে এসে রেস্ট নিচ্ছে। আচ্ছা আচ্ছা, তখন কি হবে? যখন সে থাকতেছে না, যখন সে কোনো কিছু পাচ্ছে না, হিউম্যান পাচ্ছে না, তখন কি হবে? সে একদম কম ঠান্ডা দেবে এবং কম বিদ্যুতে চলবে। ওকে, মানে যার ফলে করতে পারে। হ্যাঁ, এবং যার ফলে ঘটনা কি হবে জানেন? যে 800 থেকে 900 টাকার মধ্যে আপনি 7-8 ঘন্টা যদি চালানো এসিটা, কিন্তু আপনার 800-900 টাকার মধ্যে বিদ্যুৎ বিল আসবে 7-8 ঘন্টা চালায়ও। তাহলে তো এনাফ ভাইয়া। সবাই এবং 1.5 টনে, কিন্তু 1 টনে না, 1 টনে তো 500 টাকা বিল আসবে, 500 টাকা। আর 2 টনে হাইয়েস্ট আপনার 1600 থেকে 1800 টাকা বিল আসতে পারে। আমি আপনাদের বিষয়গুলো ক্লিয়ার করে দিলাম। একদম ক্লিয়ার। এবং গ্রি এসি কেনার আরেকটা কারণ, আমি প্রধানতম কারণ আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের দেশে মানুষের এসি কিনে প্রথম কমপ্লেনটা কি? এসির আপনার কন্ডেন্সার ছিদ্র হয়ে গ্যাস বের হয়ে গেছে। আচ্ছা, এটা প্রথম কমপ্লেন বা লিকেজ ইস্যুগুলা। হ্যাঁ, গ্রি এসিতে
100% পাবেন না। হ্যাঁ, আপনি বলতে পারেন কেন পাবো না, কারণ হচ্ছে কি সবাই তো বলতেছে গোল্ডফিংস কপার কন্ডেন্সার। আসলে বাংলাদেশে আরো 10 বছর আগে গ্রি যখন প্রথম ফ্যাক্টরি করে নারায়ণগঞ্জে, তখন তারা প্রথম গোল্ডফিংস কপার কন্ডেন্সার লঞ্চ করে। তার আগে সবার ব্লুফিংসই ছিল। হ্যাঁ হ্যাঁ। কিন্তু এটার মধ্যে গোল্ডফিংস কপার কন্ডেন্সার তো দিছে, তাহলে বেশি কি পাচ্ছেন? এই এসিটার ইনডোরের যে কন্ডেন্সারের ওয়েট প্রায় 12 কেজি, ফুল আপনার এসির ওয়েট প্রায় 13.8 কেজি। আচ্ছা, এই যে কন্ডেন্সার আপনি যদি বাংলাদেশে আদার্স চাইনিজ ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করেন, হাইয়েস্ট 8 কেজি কন্ডেন্সার পাবেন। তার মানে 5-6 কেজি বেশি গ্রি এসিতেই। হ্যাঁ, এর কারণ কি জানেন? কারণ কন্ডেন্সারের থিকনেস, যে কপার ব্যবহার করা হয়েছে তার থিকনেসটা অন্য সবার থেকে বেশি। ওকে। 2, ফিন্সের ঘনত্ব বেশি, ফিন্সের কোয়ালিটি ভালো, যার ফলে এই এসিগুলো সহজে লিক করবে না। চালাবেন 20 বছর চালায় বেচবেন আবার 25,000 টাকা। আচ্ছা আচ্ছা, বিষয়টা বুঝছেন আপনি? একদম ভাই। এবং আমি কেন এই কথাগুলো বলি, অনেকে বলতে পারে যে ভাই আপনি গ্রি নিয়ে কেন এত গুণগান করেন। আরে ভাই, আমরা গ্রি এসি বেশি আজকে প্রায় 10 বছর হয়ে গেল। রাইট। গ্রি এসির আত্মপাত্য আমরা যাদেরকে জোর করে 1 পিস গ্রি দিতাম যে ভাই নেন বেশিটা ভালো হবে, আচ্ছা, তারা আরো 10 জন নিয়ে আসছে, ভাই আমার এসিটা চলছে 10-15 বছর, এই যে আমার প্রতিবেশী পাশের ফ্ল্যাটে থাকে উনারও 2টা একটা কিনে দেন। আচ্ছা, আপনারা, আমি বলবো আস্থার যদি কোনো একটা ব্র্যান্ড চান তাহলে কিন্তু গ্রিতে আসতে হবে। আচ্ছা, এবার আসি, অনেকের ড্রয়িং রুমটা একটু বড় বা বেডরুমও এখন অনেকে বড় হয়ে থাকে। আচ্ছা আচ্ছা, 2.5 টনের এসি দরকার। 2.5 টনের গ্রিড ইনভার্টার এসি হয়, দাম নেব মাত্র 1,16,500 টাকা। 1,16,500, যেটা আপনার মাস দেড়েক আগেও আপনার দাম ছিল 1,22,000 টাকা। এটা কিন্তু ডিসকাউন্টেড প্রাইস। আর যারা 3 টন নেবেন, অনেকের আছে লিভিং রুম এবং এগুলো একটু বড় হয়, ড্রয়িং কাম ডাইনিং অনেকে করে, বড় করে ফেলে অনেক, উইথ কিচেন, তাদের আবার একটু বড় এসি লাগে 3 টন। 3 টনের যারা এসি কিনবেন ইনভার্টার টাইপ গ্রি, তাদের জন্য দাম থাকবে 1,44,500 টাকা। 1,44,500। এখানেও ঢাকার মধ্যে ডেলিভারি ফিটিং এগুলো ফ্রি পাবেন। আর ঢাকার বাইরে যারা নেবেন তাদের 1 পিস অর্ডার করলে আমরা আপনাদের কুরিয়ার সার্ভিস পর্যন্ত ডেলিভারি দিতে পারবো। ওকে। আর যদি 5 পিসের বেশি নেন বা মিনিমাম 5 পিস, তাহলে আমরা ডেলিভারি ফিটিংটা ফ্রি করে দেবো সারা বাংলাদেশে। হ্যাঁ, 5 পিস মিনিমাম অর্ডার করতে হবে। বিষয়টা আপনারা ক্লিয়ার? কারণ এই বিষয়টা হয় কি, অনেক ফ্যাক্টরি বা কমার্শিয়াল স্পেস, অনেক বা হসপিটাল অনেকে এসি লাগাচ্ছেন, কারণ এখন দাম কম। আচ্ছা আচ্ছা, কারণ এই এসি আপনার 61,000 টাকার এসি জাস্ট আপনি ফেব্রুয়ারি মাসে কিনবেন 70,000-এ, 75,000-ও হয়ে যেতে পারে। তো আপনি বুঝেন এই যে 8-9 হাজার টাকার গ্যাপ। আবার তখন আবার এসি ঠিক মতো পাওয়া যায় না, ভালো ফিটিং হয় না, ফিটিং ম্যান তাড়াহুড়া করে। এখন কিন্তু আপনি একটা বিরাট সেট পাচ্ছেন, পুরো রিল্যাক্সে ফিটিং করাতে পারবেন। এরপরে আসি আমরা হলো গ্রির সবচেয়ে জনপ্রিয় প্রোডাক্ট, সেটা হলো পোর্টেবল এসি। পোর্টেবল না, 1 টনের পোর্টেবল এসি আছে। 1 টনের পোর্টেবল এসি নিতে পারবেন একদম চিপেস্ট প্রাইসে মাত্র 44,500 টাকা। 44,500 টাকা। আর অনেকে আছেন কমার্শিয়াল স্পেস, রেস্টুরেন্ট, মসজিদ প্লাস ফ্যাক্টরির জন্য এসি কিনবেন, তাদের জন্য আমাদের প্রথম যে হচ্ছে সিলিং, ক্যাসেট, ফ্লোর স্ট্যান্ডিং, তারপরে এয়ার কাটার, ডিমিউডিফায়ার, এগুলা সবই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সব ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা। আপনার 3 টন, আপনার যারা ক্যাসেট টাইপ কিনবেন আমাদের কাছে সেগমেন্ট পাবেন 1.5 টন, 2 টন, 2.5 টন, 3 টন, 4 টন, 5 টন পর্যন্ত ক্যাসেট টাইপ। ওকে। আর যারা আপনার সিলিং টাইপ কিনবেন তাদের জন্য 3 টন, 4 টন, 5 টন। আর যারা ফ্লোর স্ট্যান্ডিং কিনবেন তাদের জন্য 3 টন, 4 টন, 5 টন থেকে 10 টন পর্যন্ত। ওকে, ঠিক আছে। আর যারা আপনার কিনবেন ডাক্টেড টাইপ কিনবেন তাদের জন্য 10 টন, 15 টন, 20 টন। আর আপনারা যারা ভিআরএফ কিনতে চাচ্ছেন যে আমার আউটডোরটা হবে 50 টন, ইনডোর হবে 20 টন, বা মার্কেটের জন্য নিতে যাচ্ছেন বা হসপিটাল, তাদের জন্য ভিআরএফ, বা এখনকার সময়ে আপনি যদি বাংলাদেশে বড় বড় হোটেলে যান, যেগুলো আপনার আবাসিক হোটেল যেগুলো আছে, সেখানে কিন্তু আপনি ভিআরএফ পাবেন অনেক, এবং এর 80% দখল করে রাখছে গ্রি। আচ্ছা আচ্ছা। কারণ হচ্ছে এর প্রধানতম কারণ হচ্ছে কোয়ালিটি প্রোডাক্ট, 2 হচ্ছে ইনস্ট্যান্ট পাবেন। অন্য সবাই আপনার কাছে ভিআরএফ অর্ডার নিয়ে 3 মাস পরে দিও ডেলিভারি, আর গ্রি বলবে আজকেই দিয়ে দিব আপনার। আরেকটা ব্যাপার হয় কি, ওনারা যারা লাগাইছে আর কি, তারা কিন্তু থার্ড পার্টি হয়ে লাগাইছে, তাদের খরচও বেশি পড়ছে। ভাইয়া যেহেতু একদম সরাসরি গ্রির সাথে কাজ করে, অনেক কম খরচে কিন্তু। এবং আপনারা যারা কমার্শিয়াল এসি কিনবেন, আমি বলবো যে কমার্শিয়াল এসির ক্ষেত্রে যেটা সবচেয়ে বড় সমস্যা হয় বা বাসার এসির ক্ষেত্রেও হয়, সেটা হচ্ছে জগামগা লুক দিয়ে এসি ফিটিং করা।
প্রপার ইনস্টলেশন না হইলে ভালো এসি ভালো পারফরমেন্স কখনোই দিবে না। তাই আপনাকে ভালো পারফরমেন্সটা পাওয়ার জন্য অবশ্যই প্রপার ইনস্টলেশনের বিষয়টা মাথায় রাখতে হবে। এই জন্য ব্র্যান্ড বাজার আসতে হবে। ওকে, আমরা অফিসিয়ালি ট্রেনিং প্রাপ্ত গ্রি এসি লোকজন দিয়ে ফিটিং করে দেব এবং আমি এইটুকু আশ্বস্ত করতে পারি এসি চালাবেন 20 বছর, চালায় আমাকে আপনার প্রতিবেশীরে কিনে দিবেন 5টা। আচ্ছা আচ্ছা, তারপর আমাদের নাম স্মরণ করবেন যে না ওদের এসি কিনছিলাম, ভালো চলছে ইনশাআল্লাহ। তো ভিডিওটি আর বড় করব না, আপনারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি বলবো আমার কাছে এসি না কিনলেও ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসলে লোকেশনটা কি বলছিলেন? না, লোকেশনটা বলা হয় নাই, বলে দিচ্ছি। খুবই সহজ লোকেশন, ধানমন্ডি সিটি কলেজ ঠিক তার উত্তর পাশে আমাদের মার্কেটটা, ডক্টর রাফাতুল্লাহ হ্যাপি আর্কেড শপিং মলের 2য় তলায়, হাউস নম্বর 3, রোড নাম্বার 3, ধানমন্ডি, ঢাকা। আচ্ছা, এইটার 2য় তলায় হচ্ছে ব্র্যান্ড বাজার। আপনি গুগলে ব্র্যান্ড বাজার সার্চ দিলেও সব কিছু পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু যেটা হয়, আমাদের এখানে আসলে আমরা আপনার রুমের সাইজ কত, আপনি কয় তলায় থাকেন, বিস্তারিত জেনে শুনে বুঝে পছন্দের এসিটা কিন্তু কিনতে পারবেন। এবং এসি কেনার সময় এই বিষয়গুলো খুবই জরুরি যে আপনার সাথে কনভারসেশন করা। আর যারা ফোনে বা ঘরে বসে কিনতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনি চাইলে ভিডিও কলেও আপনাদের সাথে কথা বলতে পারবেন, তবে হোয়াটসঅ্যাপে। আর চাইলে যে আমাদের ফোন নাম্বারে ফোন দিয়েও আপনারা যে কোনো বিষয়ে জেনে বুঝে অফিসিয়াল ওয়ারেন্টি সহ পণ্যগুলো। আর প্রবাসী ভাইরা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে আপনার পরিবার, হ্যাঁ, আমাদের এরকম অনেক রেকর্ড আছে। আমি বলবো প্রবাসী ভাইদেরকে থ্যাংক ইউ দিয়ে বলবো যে আপনারা আসলে আমাদের বিজনেসকে ধরে রেখেছেন। অনেকে ভিডিও দেখে তার ফ্যামিলির লোককে আমার কাছে পাঠাইছে, আমরা তাকে সব দেখায় শুনে বাসায় পাঠাই দিছি। এরকম অনেক ঘটনা ঘটে এবং প্রতি সপ্তাহেই ঘটে। এবং আপনাদেরকে যারা ভিডিওটা দেখেন প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি বলবো যে আপনারা যদি ভিডিওটা শেয়ার করেন তাহলে আপনার রিলেটিভ, আপনার আত্মীয় স্বজনের মাঝে এই বিষয়টা আরো সহজে অফিসিয়াল পণ্যগুলো কিন্তু কিনতে পারবেন। তো আজকে আমাদের এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।